আসসালামু আলাইকুম, সবাইকে ওয়েলকাম নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমাদের থাকবে একটি রাউটার আনবক্সিং। এটা হলো আপনার আমাদের রাউটারটা। এখানে কিছু কনফিডেন্সিয়াল ইনফরমেশন আছে, যার কারণে এখানে সাদা কাগজ লাগিয়ে দেওয়া হয়েছে। এটা মূলত আর কি প্রাইমারি স্কুলে যে আপনাদের রাউটারগুলো দিচ্ছে ওইটার একটা আনবক্সিং। অনেকে হয়তো বুঝতে পারে না কীভাবে কী করবে, এই কারণে ভিডিওটা করছি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। সো ভিডিওটিকে শুরু করি। আমরা এটা ফার্স্ট অফ অল এখানে ওপেন করবো। এরকম ওপেন করার পরই এখানে আমাদের রাউটারটা একটা সাইডে রাখি, দেখি ভিতরে কী কী আছে। এখানে একটা সিম কার্ড আছে, ও এটা অলরেডি লাগিয়ে দিয়েছে। এটা মেবি 4G সিম, এখানে 4G সিম লেখা আছে। আর এটা হলো আপনাদের ওয়ারেন্টি কার্ড, আর এটা হলো একটা ইউজার ম্যানুয়াল। এটা হলো ইউজার ম্যানুয়াল। এটা আপনারা দেখে নিতে পারেন ভিতরে কীভাবে এটা সেট আপ করতে হয়। আমি সেট আপের একটি ভিডিও করব। এটার ভিতরে কি অ্যাডাপ্টার, চার্জিং অ্যাডাপ্টারটা হলো এটা হলো 1.5 অ্যাম্পিয়ার 18 ওয়াটের চার্জার। আচ্ছা, 18 ওয়াটের চার্জার এটা। আর ভিতরে একটা আপনার ক্যাট 6 মেবি ক্যাট 6 কেবল আছে। এটা মেবি 1 মিটার বা 1 মিটার একটু উপরও হতে পারে। ভিতরে আর কি আছে, এটা কি, এটা হলো IMEI নাম্বার, মানে যে এই সিমের এই রাউটারের IMEI নাম্বার আর কি। আচ্ছা, এই হলো আমাদের রাউটার ফাইনালি। এটা হলো রাউটারটা। এখানে পাওয়ার বাটনটা, পাওয়ারের আপনার সিগন্যালের যে লাইটটা জ্বলবে এটা ওয়াইফাই, তারপর 3G 4G, এটা এই পাশে সিগন্যাল 3G 4G লোগো আর কি, সাইন এটা, আর সিমের সাইন এটা। আর এখানে ব্র্যান্ডিং করা আছে ZTE। আর এখানে ডিরেক্টরি অফ প্রাইমারি এডুকেশন, বিজনেস সলিউশন, পোস্টপেইড, মানে গ্রামীণ ফোনের লোগো আছে। আর এখানে আপনার ইনফরমেশনটা হাইড করে দেওয়া হয়েছে। আর এই সাইডে হলো আপনাদের ওই সিম কার্ডটা লাগানো। এটা যদি কোনো কারণে আপনি বের করতে চান তাহলে এভাবে নখ দিয়ে হালকা চাপ দিলেই এটা একটু বের হয়ে আসবে। তারপরে যে এটা হলো সিমটা। কার যদি সিম লাগানো না থাকে তাহলে গোল্ডেন চিপ সাইডটা উপরে দিয়ে, এই কাটা সাইডটা ভিতরের দিকে দিয়ে, তারপর এভাবে আপনার ভিতরে দিয়ে একটু চাপ দিবেন। চাপ দিলে এটা একটা সাউন্ড করে লেগে যাবে। তো আমরা এখন পিছন সাইড দেখব। পিছন সাইডে এখানে 4টা ল্যান্ড পোর্ট আছে। আর এইখানে আছে প্রথম USB, তারপর পাওয়ার ইনপুট, আর এখানে অন অফের একটা সুইচ আছে। যদি এটাতে এখন পাওয়ার দিব, পাওয়ার দিয়ে দেখব কি হয়। তো তারটা খুলে নেই। এই হলো, এটা হলো পাওয়ার ইনপুট। সো এখানে দিলাম। এখন আমি এটা পাওয়ারের লাইন দিব, অ্যাডাপ্টারটা। সুইচটা অন করে দিলাম। সুইচটা অন করে দিলে যে এখানে আমার এখানে পাওয়ার সুইচটা এসে পড়েছে। আর নিচে আপনার এখানে মডেল নামটাও আছে, ইনফরমেশন আছে, এখানে কিটি আর অনেক কিছু আছে, মানে এটা কিভাবে আপনার রিসেট করলে কি করতে হবে ওগুলো আছে। আর এখানে রিসেটের বাটন আছে, WPH আছে। এখানে ZTE 4G ওয়্যারলেস রাউটার। আর এটা কিভাবে আপনার সেট আপ করতে হয় কনফিগারেশন, এটার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকবে। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিও শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।